এটা বয়ার স্টিকার। তবে এখানে বয়ার স্টিকারটা কেমন লাগছে আমার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে রায়ান্স কম্পিউটার্স থেকে দুটি পণ্য ক্রয় করব। পণ্য দুটি দেখি এরা তাদের স্টোরে আছে কিনা। আমি একটি মাইক্রোফোন নেব, এর জন্য আমি সাউন্ড সিস্টেমে যাই। সাউন্ড সিস্টেমে গিয়ে মাইক্রোফোনে আমি যেহেতু বয়া নিব, সেহেতু সরাসরি বয়াতে চলে যাই। দেখুন, বয়া M1 অমনি ডিরেকশনাল লেভেল মাইক্রোফোন 950 টাকা, M1s হচ্ছে 1150 টাকা, আর বয়া M1D 1550, বয়া M1 Pro 1700 টাকা। আমার যেহেতু বাজেট কম, আমি বয়া M1টা নিব মনে করছিলাম, কিন্তু M1 এর চাইতে M1s একটু ডিফারেন্স আছে কিনা আমি জানি না, একটু বাজেট বেশি দেখছি। আমি বয়া M1sটা ক্রয় করবো ইনশাআল্লাহ। চলুন যাই আমরা রায়ান্সের শাখায় যারা আছে এই ব্রাঞ্চে। তার আগে আমি আরেকটি পণ্য ক্রয় করব, সেটাও দেখে নিই। সেটা হচ্ছে আমি একটা মেমোরি কার্ড নেব, এই জন্য ডেস্কটপ অ্যান্ড সার্ভারে যাব। ডেস্কটপ অ্যান্ড সার্ভারে গিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে। এখানে আমি মেমোরি কার্ডের মধ্যে আমি কিংস্টন মেমোরি কার্ডটাকে চুজ করেছি। কিংস্টন মেমোরি কার্ডের দেখুন, কিংস্টন মেমোরি কার্ড 64 জিবি 675 টাকা, আর কিংস্টন ক্যানভাস সিলেক্ট প্লাস 128 জিবি। আপনারা দেখতে পাচ্ছেন 128 জিবি। আসলে 128 জিবি মেমোরিগুলো 120 থেকে 125 জিবির মতন সাপোর্ট করে। 125 জিবির মতন আপনি ব্যবহার করতে পারবেন। কিংস্টনের অ্যাক্সেস টাইম রিড MBPS 100 MBPS, আর অ্যাক্সেস টাইম রাইট MBPS হচ্ছে 85 MBPS। MBতে হচ্ছে মেগাবাইট, পিতে হচ্ছে পার, এস হচ্ছে সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে 85 ও 100 MB ডাটা ট্রান্সফার করবে। অফিসটা কোথায় আছে? রায়ান্স কম্পিউটার আছে। দেখেন এখানে অল্টন, এই যে আপনারা 0 পয়েন্টের পাশে দেখতে পাবেন রায়ান্স ব্রাঞ্চ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো রায়ান্স থেকে দুটি পণ্য কিনেছি। তার মধ্যে একটি আমি আপনাদেরকে এখন দেখাই কী হয়। এ হচ্ছে আমি একটি বয়া M1s ক্রয় করেছি। এখানে আমি বয়ার যে স্টিকারটা দেখতে পাই সেটা দেখতে পেলাম না, তবে এটা আমি কারণ জিজ্ঞাসা করেছিলাম সেলসম্যানকে। সেলসম্যান বলেছে এটা গ্লোবাল ব্র্যান্ডে নাকি সেরকম স্টিকার থাকে না, এটা অরিজিনাল ও অথেন্টিক প্রোডাক্ট বলেছে আমাকে দিয়েছে। ঠিক আছে, দেখা যাক। এটা হচ্ছে একটা মেমো রায়ান্সের। রায়ান্সের মেমো আমরা রাখলাম সাইডে। আর একটা আমি ক্রয় করেছি কিংস্টনের 128 জিবি মেমোরি, সেটা আমি পরে জানাচ্ছি আপনাদেরকে। আমি এখন এই বয়াটা দেখে আপনাদের সামনে আনবক্স করে গ্লোবাল ব্র্যান্ডের সেরকম স্টিকার থাকে না, তবে এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করেছে। কেমন যেন আমার একটু নর্মাল কোয়ালিটি লাগছে প্যাকেট প্লাসে। দেখা যাচ্ছে বিষয়টাকে এখন। এটা বয়ার ট্রাভেলস প্যাক। এখানে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, বয়া ইউনিভার্সাল ল্যাভেলিয়ার মাইক্রোফোন, বয়া M1s ইউজার ম্যানুয়াল। আচ্ছা, ইউজার ম্যানুয়ালটা আমরা পরে দেখব, পরে কি বলছে, তারপরে আপনাদেরকে দেখুন।
একটা বয়ার স্টিকার, তবে এখানে বয়ার স্টিকারটা কেমন লাগছে আমার কাছে এটাও। আরেকটা সেনজেন জিএচ পট ইন্ডাস্ট্রিজ লিমিটেড ওয়ারেন্টি কার্ড। আছে ট্রাভেলস ব্যাগ, এটা করা যায়। আচ্ছা, সেটা আমরা পাশে রাখলাম। এটা সিলিকা জেল, এটা পণ্যকে শুষ্ক রাখার জন্য ব্যবহার হয়। কি আছে আমরা একটু দেখি। একটা কটন দেওয়া আছে, একটা বয়ার জন্য। বয়ার একটা কিউআর কোড, সার্টিফিকেট। এ হচ্ছে আমার কাঙ্ক্ষিত বয়া মাইক্রোফোন। আমি শিওর না এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। যাক, যেহেতু রেঞ্জ থেকে নিয়েছি, ডুপ্লিকেট আর কোনো আশা থাকে না। অরিজিনালটা নেওয়ার উদ্দেশ্যে নিয়েছি। এটার সেটআপ দেখায়। হচ্ছে বয়া মাইক্রোফোন। কেবল লেন্থ আছে প্রায় 19 ফিট মতন। এবার আমি বয়াটি আমার ফোনে সেট আপ করে আমি সাউন্ড চেক আপ করে আপনাদেরকে শোনাচ্ছি। এখন শুনুন আপনারা আমার বয়া মাইক্রোফোনের সাউন্ড। ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি কিংস্টন মেমোরি কার্ড। মেমোরি কার্ডটির মডেল হচ্ছে কিংস্টন ক্যানভাস সিলেক্ট প্লাস, 128 জিবি, 100 এমবি পার সেকেন্ড, অন গ্রেড A1 আর। আমরা দেখি প্যাকেটটা অরিজিনাল লেখা আছে, কিংস্টন স্টিকার দেওয়া আছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্লাস হচ্ছে কিংস্টন লোগো এবং সিগনেচার আর কি লোগো, আর হচ্ছে অরিজিনাল লেখা আছে কিংস্টন। আমরা যদি এদিকটা দেখি তাহলে দেখতে পাচ্ছি একটি ব্যবসায়িক সিম্বল দেওয়া আছে। আমি এটা রায়ান্স থেকে ক্রয় করেছি, তাই তাদের প্রোডাক্ট বারকোড সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আমরা এই কিংস্টন মেমোরি কার্ডটি খুলি, দেখি কি কি আছে। এদিক দিয়ে খুলতে হয়, আমি এটা আগে থেকে ওপেন করে রেখেছিলাম যেহেতু আমি ভিডিওটা একাই করছি। এই যে আপনারা একটা প্লাস্টিক ফ্রেমে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে একটা অ্যাডাপ্টার। বড়টা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে মেমোরি কার্ড। অর্থাৎ ল্যাপটপ বা বড় কার্ড রিডার যদি হয় তাহলে আমরা এই মেমোরি চিপটা অ্যাডাপ্টারের ভিতরে দিয়ে সেখানে ল্যাপটপে ইউজ করতে পারি। যেহেতু এটা আমি মোবাইল ফোনে ইউজ করব, তাই আমার অ্যাডাপ্টারটা আপাতত খোলা থাকলো। আমি যখন ল্যাপটপে ইউজ করবো তখন অ্যাডাপ্টারটা ব্যবহার করব।
দেখি আমরা মেমোরি চিপটা দেখাই আমি আপনাদেরকে অ্যাডাপ্টারটা। এখানে আছে মেমোরি চিপ দিতে হবে। এই যে এই জায়গাটাতে মেমোরি চিপ, এই জায়গাটাতে মেমোরি চিপ ঢোকাতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে মেমোরি চিপ সেট করতে হবে এখানে। আর এই অ্যাডাপ্টারটা ল্যাপটপে অথবা বড় কার্ড রিডারে সেট করা যায়। যেহেতু আমি ল্যাপটপ ইউজ করছি না, এটা ফোনে ইউজ করব, আমার মোবাইল ফোনে। দেখা যায় ক্যানভা সিলেক্ট প্লাস 128 এগুলো হচ্ছে তার মডেল নাম্বার দেওয়া আছে। আর এখানে একটা কালার দেওয়া আছে সুন্দর। আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।